mine. What do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. It's my Oops, and it's my channel all about Truno ads. My channel is all about exploring places and products, so ignore my looks. And today আমি তোমাদেরকে একটা নিউ প্লেস এক্সপ্লোর করব। এখানে অনেক কিছু নিউ নিউ জিনিস আছে। এটা খুবই ভালো গ্রাম, যেখানে একটু আলাদা ধরনের গাছপালা দেখা যায়, একটু আলাদা ধরনের হচ্ছে যে অ্যাটমসফিয়ার দেখা যায়, একটু নদী দেখা যায় এখান থেকে। তো সেগুলো আজ আমি এক্সপ্লোর করবো, তোমাদেরকে দেখাবো। You will like it, so stay tuned and watch my full video. বাঁশের বেড়া, এটাকে খোলার আপ্রাণ চেষ্টা, খুলছে না। একটু জায়গা পেয়েছি এখানে। আফরিন, কি করছো তুমি? তেঁতুল পেরেছো? কি বিরা তেঁতুল! এটাও গাছ থেকে পেরেছে। এখানে তেঁতুল গাছ, নিম গাছ আর নারকেল গাছ হচ্ছে মোস্টলি সব থেকে বেশি দেখা যায়। এখন তেঁতুল পারছে, দেখি কেমন তেঁতুল হয়েছে। বাহ, ক্যান ডু ইট। হচ্ছে হচ্ছে হবে, হলো না। ক্যান সি এটা জাস্ট বলে হাই। হচ্ছে যে প্রত্যেকটা পুকুরের সামনে এরকম করে একটা ঘর থাকে, রাত্রেবেলা হচ্ছে যে গার্ড দেওয়ার জন্য, তাই তো? যে পুকুর থেকে যাতে মাছ চুরি না হয়, কারণ এখানে হচ্ছে যে মাছ চাষ হচ্ছে যে একদম কমন সবার জন্য। এটা হচ্ছে এটাকে কি বলে আফরিন? এটাকে জল কর, তাই তো? তো এটা হচ্ছে জল কর। এখানে কতটা জল থাকে? এক হাঁটুর একটু বেশি এখানে জল থাকে। এর মধ্যে কি চাষ হয়? চিংড়ি মাছ চাষ হয়, তাই তো? হ্যাঁ, এখানে ভেনামি চিংড়ি চাষ হয় আর গলদা বাগদা চিংড়ি, তাই তো? এখানে ভেনামি আর গলদা বাগদা চিংড়ি চাষ হয়। আর এখানে দূরে আছে ইটভাটা। আর এবার দেখাবো এখানকার গাছ একটু আলাদা। এখানে একটু অন্য গাছ দেখা যায়। তো মেনলি সুন্দরবনে যেরকম গাছ দেখা যায় এখানে একটু সেরকম গাছ দেখা যায়। তো আমরা এবার গাছ দেখব। নিম গাছ, নারকেল গাছ আর খেজুর গাছ বেশি দেখা যায়, তাই তো? এগুলো নিচেগুলো পুঁইশাক গাছ। বললাম যে পুকুর এখানকার হচ্ছে একদম কমন জিনিস। সবার বাড়ির সামনে একটা করে পুকুর আছে। এখানেও এদিকেও একটা পুকুর আছে। and the flowers, এই ফুলগুলো কি নাম? ঢালকুমড়ি ফুল। সব পুকুরে চিংড়ি মাছ চাষ হয় আর তেলাপিয়া মাছ। রাস্তা, ওই একটু নদী। ওই নদীটার নাম কি, যে নদীতে যাবো? তো ওই একটু বিদ্যাধরী নদী। তো নদী স্টার্ট হয়ে গেছে, এটা হচ্ছে বিদ্যাধরী নদী। অ্যাকচুয়ালি বিদ্যাধরী নদীর শাখা। আচ্ছা, এই নদীটা দিয়ে সুন্দরবন যায়। তো এই নদীটা দিয়ে সুন্দরবন যাওয়া যায়। এই নদীতে জোয়ার ভাটা হয় তো? তো এই নদীতে জোয়ার ভাটা হয়। এখন আই থিঙ্ক জোয়ার চলছে না নদীতে। এখানে হচ্ছে সব থেকে বেশি খেজুর গাছ দেখা যায়, শুধু খেজুর গাছ। আপনার মাছ ডেবড়া ভাঙর। কি মাছ এটা? ডেবড়া ভাঙর। ডাবড়া ভাঙর। একটা মাছ দেখতে পেয়েছি এখানে ছেড়ে বেড়াচ্ছে। ফেমাস ফণিমনসা গাছ। এখানে অল্প আছে। মাছ চাষ হচ্ছে পুকুরগুলোতে সব। চারিদিকে কেন বলেছি পুকুর আর খেজুর গাছ আর নিম গাছ। ফেমাস ফণিমনসা গাছ। বেবি আছে, কি কিউট।
আমি এখানকার সেজন্য নাম দিয়েছি ছোট মালদ্বীপ। শুধু পুকুর পুকুর আর পুকুর। একদিকে নদী আর একদিকে পুকুর। এইটাই ভেনামি আর আছে ওইটা। এই যে এখানে এটা হচ্ছে মাছ চাষ করার একটা পদ্ধতি, তাই তো? এখানে কি করে মাছ চাষ করা হয়? মানে এই পুকুরের পানি আবার এই পুকুরেই ঢালা হয় যেন এই হয়, মাছ তাড়াতাড়ি বড় হয়। এখানে এই পুকুরটাকে আবার শুকনো করা হচ্ছে। আমরাও যাব। আর এটা হচ্ছে সাঁকো, 5টা বাঁশের সাঁকো, যেখান থেকে একটা মানুষ গেলে আর অন্য আরেকটা মানুষ যাওয়া যাবে না। কি বলিস? 8টা বাঁশ দিয়ে তৈরি। 8টা বাঁশ দিয়ে তৈরি। ওয়ার্ল্ডস থিনেস্ট সাঁকো। চলো না, ওটা হচ্ছে নৌকা। চলো। আমি আর যাবো না। এই নদীটাতে কোথায় যাই? এটা হচ্ছে আমাদের ছোট্ট টুরিস্ট, আমার টুরিস্ট গাইড। আমাকে এখন গাইড করতে বেরিয়েছে কোথা থেকে কি হয়। তো এখান থেকে সুন্দরবন যাওয়া যায়, তাই তো? সেই ওখান থেকে এখান থেকে বোটগুলো বের হয়। চলছে ইটভাটার কাজ, তাই তো? ট্রাক্টর মাটি নিয়ে যাচ্ছে। ওই যে দূরে সব জল সবকিছু অফ করে দিয়ে এখানে হচ্ছে ইটভাটার কাজ চলছে, তাই তো? হ্যাঁ, এই ভাটাটা পাপ্পার, ওইটা ইধারটা। চলে এসছি ভাটায়, ইট ভাটায়। আমার ভাটা, এটা হচ্ছে আফ্রিনের ভাটা। বালি দূর দূর শুধু ইট তৈরি হচ্ছে। আগে এগুলো সব জল জমি ছিল। বলো কোথায় এসছি আমরা? ইট ভাটায়। মজা হচ্ছে ইট ভাটা এসে। চলো আমরা একটু ইট ভাটা এক্সপ্লোর করি। এই দূরে সূর্য। এগুলো এখন কাছে থেকে পা তুলে দিবি তুই। এগুলো এখন কাছে বাড়তে আসছে। চলো কাছে যাই, বানানা দেখি। আমি দেখতে হেভি লাগে ইট বানানা। সুন্দরবন যায়। এদিকে সুন্দর। ওখান দিয়ে। কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে। ওই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে একদম ওই রাস্তাটা দিয়ে চলে যায়, তাই তো? আর এই লঞ্চগুলো কোথায় যাচ্ছে? বালি বালি বোয়া। বালি বইছে এই দিক থেকে ওইদিকে। যেহেতু আমার টুরিস্ট আমাকে গাইড করছে, তো টুরিস্ট আমাকে বলবে এটা কি গাছ দেখাচ্ছে, এটা আমাদের এখানে দেখা যায় না, আমাদের ওইদিকে দেখা যায় না এই গাছটা। টুরিস্ট আমাদের গাইড করবে। তো যেহেতু অনেক গাছ এখানে আমি দেখিনি কোনোদিনও, তো আমাকে গাইড হেল্প করছে যে কোনটা কি গাছ বলার জন্য। তো গাইড প্লিজ গাইড মি, এটা কি গাছ? এটা জুম করে। হ্যাঁ, অনেক বড় বড় কাটা। কাটাগুলো ও মা রে বাবা। আজকে এই ভিডিওটা এখানে শেষ। আর অনেক কিছু এক্সপ্লোর করেছি, সেগুলো পার্ট 2 এ দেখাবো। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ফুল ভিডিও, and please subscribe my channel. Thank you so much.